হ্যালো, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, নিরামিষ। চলো দেখতে থাকো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব আমি কিভাবে করছি সেটা দেখে নাও। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। দেখো জিরে দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার আলুগুলো আমি দিয়ে ভালো করে আমি নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো, যাতে 80% সেদ্ধ হয়ে যায়। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পুজো সবাই কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কোথায় ঘুরতে গেছো সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে দাঁড়িও, যাতে আমি তোমাদের ভালোবাসা পেয়ে আরও এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদ যেন আমার মাথার উপরে থাকে সব সময়। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, দেখবে হয়তো আমি এতেই সফলতা পাবো। আর তোমরা কমেন্ট করে জানালে অবশ্যই আমার খুব ভালো লাগবে, আমার ভিডিও করতে আরও উৎসাহ বেড়ে যাবে। দেখো আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন হলুদ আগেই দিয়ে দিচ্ছিলাম, তোমাদের বলেছি। এইবার আমি ভালো করে নাড়িয়ে নেবো। দেখো এবার আমি একটা মশলা বানিয়ে রেখেছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টটা আমি এবার এই আলুর মধ্যে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো যতক্ষণ না তেল উঠে আসে। এইভাবে তোমরা করে দেখবে, অবশ্যই খুব সুন্দর লাগে খেতে। রোজ তো আমরা আমিষ করি, কোনো সময় চিংড়ি মাছ দিয়ে করি, কোনো সময় হয়তো আমরা মাছের মাথা দিয়ে করি, কিন্তু নিরামিষের দিন আমাদের একটু অসুবিধাই হয়ে যায়, কি দিয়ে করব এরকম একটা ভাবনা থাকে। তা তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, দেখবে তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা অন্য কোনো রকমভাবে আর খেতে চাইবে না। এবার দেখো আমি বাঁধাকপি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করা বাঁধাকপিটা আমি এবার ভালো করে মিশিয়ে নেব। এক হাতে ধরে ভিডিও করি, তার জন্য হয়তো পুরোটা দেখানো তোমাদের সম্ভব হয় না, কারণ ক্যামেরাটা নড়ে যায়। যার জন্য আমি দেখো অফ ক্যামেরায় আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো একটু গরম মশলা একটু দিয়ে দিলাম। আমি ঢেকে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আমি খানিকক্ষণ বাদে মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি। খানিকক্ষণ বাদে দেখো আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সবটা তো দেখানো সম্ভব না, কারণ সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর তোমাদেরও ধৈর্য কুলাবে না এতক্ষণ ধরে একটা ভিডিও দেখার। দেখো আমি গরম মশলা, চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এই দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ। তোমরা ফলো করে পাশে থাকো। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।